হ্যালো ভিউয়ার্স, আজকে আকাশ সেটআপ করছি। তো আকাশ কিভাবে সেটআপ করতে হয় এবং কতটুকু সময় লাগে বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো সঙ্গেই থাকুন। আমার নাম আব্দুল কাদের, আমি আকাশ ডিটিএস এর ইনস্টলার এবং এসআর হিসেবে কাজ করতেছি ধানমন্ডি। ওকে কাদের ভাই, তাহলে আপনি আপনার কাজ শুরু করে দেন। টিভি চলবে, সব চ্যানেল চলবে, ফ্রি চলবে 10 দিন। চলবে 10 দিন। ও ফাইন। আগামী 14 তারিখ পর্যন্ত যারা সংযোগ নেবে 10 দিন ট্রায়াল থাকবে। 10 দিনের মধ্যে যদি আমরা রিচার্জ করি তাহলে মাস চলবে, আর না হলে 10 দিন পরে বন্ধ হয়ে যাবে। আগেই রিমাইন্ডার মেসেজ আসবে, তো মিনিট সেকেন্ড সহ মেসেজ দিবে মোবাইলে এবং স্ক্রিনেও শো করবে। আমাদের এখন একটা আকাশ পুরা ফুল সেটআপের সাথে 10 মিটার কেবল ফ্রি আছে। জি। আর 10 মিটারের ঊর্ধ্বে যত মিটারই লাগে পার মিটার 30 টাকা করে পে করতে হবে। ওকে। এটা আর মাহমুদ আল রিয়াজের সিগনেচার করে একটা ফেঞ্জার ফ্রি আছে। ফ্যান্টাস্টিক স্যার, এটা আপনার জন্য। ও থ্যাংক ইউ। আমি তাহলে আমার কাজ শুরু করে দিই। আমরা ইচ্ছা করলে একটা সাদা থেকে 4টাও নিতে পারি। আপনি যদি নেক্সট নিতে চান, এই যে 500 টাকা আলাদা পে করে ডাবল পুটেরটা, ডাবল এলএমবি যেটা, হ্যাঁ চ্যানেল, ডাবল চ্যানেলের 4 ফুট এলএমবি নিলে 4টা টিভি চালানো সম্ভব। শুধু আমরা এসটিভি সেটআপ বক্সের মাধ্যমে এই বক্স আলাদা এসটিভি সেটআপ বক্স লাগবে। ওকে, এটা আলাদা লাগবে। এটা 2500 টাকা। এটা পার টিভির জন্য একটা করে বক্স লাগবে? পার টিভির জন্য একটা। আচ্ছা। মিনিমাম সময় লাগে 2 আওয়ার্স। চ্যানেল প্যাকেজ হলো 3টা। ওকে, 3টা প্যাকেজ। যেটা একটা প্যাকেজ হলো 300 টাকা, সেটা হলো 90টা চ্যানেল থাকে। 90টা চ্যানেল 300 টাকা। ওকে, এটা স্ট্যান্ডার্ড। আর রেগুলার প্যাকেজ হলো 399 টাকা বা 400 টাকা, যেটা অল চ্যানেল থাকে 120টা বলা হয়, তার মধ্যে ফুল এইচডি থাকে 60টা। আর এখানে এখন এই যে বাংলাদেশ গভর্নমেন্টের যে ফিড ক্লিন আছে, ফিড ক্লিনের কারণে কিছু চ্যানেল আমাদের এখনো আসে নাই, যার কারণে 400 টাকা রিচার্জ করলে 200 টাকা ক্যাশব্যাক কাস্টমাররা পেয়ে যাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর এটার পাশাপাশি আরেকটা আছে 249 টাকা। জি, যেটার 70টা চ্যানেল থাকবে। 249 টাকা 70টা চ্যানেল থাকবে। এখানে প্রায় 20টা চ্যানেলের মতোই এইচডি থাকবে। এইচডি 20টা প্লাস। আচ্ছা, মোটামুটি আকাশের সব চ্যানেলই ঝকঝকে। যেগুলো এইচডি না, ওগুলো এইচডির মতো নরমাল ডিশ কেবলের যেগুলো আছে, ডিশ কেবল ওগুলো এইচডি। আর আকাশ মানেই ঝকঝকে। আপনাদের পেমেন্টটা কিভাবে দেওয়া হয় এটা যদি একটু বলেন। পেমেন্টের সিস্টেম বিকাশে দেওয়া যায় না? আমরা বিকাশ, নগদ, রকেট, ওকে, আমরা 3টা অ্যাপস থেকেই পে করতে পারবো। হ্যাঁ, পেমেন্টের সিস্টেম হলো বিকাশ অ্যাপসে গিয়ে জি পে বিল অপশনে গিয়ে আমরা টিভি অপশন পাবো। টিভি অপশনে গিয়ে আমরা পাবো আকাশ। টিভি অপশনে ট্যাপ করলে আকাশ চলে আসবে। আকাশে ট্যাপ করার সাথে সাথে কিছুক্ষণ পরে আমরা যখন এটা সেট আপ করবো, আপনার মোবাইলে একটা সাবস্ক্রাইবার আইডি চলে আসবে আকাশ থেকে। সাবস্ক্রাইবার আইডি আবার আপনার টিভির স্ক্রিনেও শো করবে। হেল্প বাটনে ক্লিক করলে আপনার নাম, মোবাইল নাম্বার, সাবস্ক্রাইবার আইডি সব চলে আসে। তো ওই সাবস্ক্রাইবার আইডি দিয়ে আর মোবাইল নাম্বারটা দিয়ে
অ্যামাউন্ট দিলেই হবে। আমরা যেই প্যাকেজটা চাই সেই প্যাকেজের অ্যামাউন্ট, যেমন এই যে 249 টাকা, 300 টাকা, 400 টাকা, আমরা যেই প্যাকেজ ইউজ করবো সেই প্যাকেজের অ্যামাউন্টটা দিলেই রিচার্জ হয়ে যাবে। আর এছাড়া এখন T20 উপলক্ষে একটা প্রোগ্রাম চলতেছে, 1200 টাকা যদি রিচার্জ করে একসাথে, তাহলে এই ফাইনাল যে দুইটা ম্যাচে সর্বোচ্চ রান যেটা হবে, সর্বোচ্চ রান একজন প্লেয়ারের সর্বোচ্চ রান, অত টাকাই ক্যাশব্যাক আসবে। তাই নাকি? জি, ইন্টারেস্টিং। আর ভেরি ইন্টারেস্টিং। আরেকটা বিষয় হলো, এখন আরেকটা অফার আছে, যদি আমাদের কোনো ইউজার বা কাস্টমাররা আকাশের 6 মাসের পেমেন্ট একসাথে করে, তাহলে 7 মাস পাবে 1 মাস ফ্রি। আর যদি 12 মাসের পেমেন্ট একসাথে করে, তাহলে 14 মাস পাবে 2 মাস ফ্রি। এখন এই প্রোগ্রামটা আছে, দেখলাম 152টা চ্যানেলের মধ্যে চলে আসছে মাধ্যমে। ধীরে ধীরে বাকিগুলো, অথবা আমাদের ফেসবুক পেজের সাথে যদি অ্যাক্টিভ থাকা যায়, তাহলে সবই প্রত্যেকদিন আপডেট প্রত্যেকদিন দেওয়া হয়। আচ্ছা, কোন চ্যানেলটা লাইভ হলো, ফেসবুক পেজের ফিট ক্লিন হলো, যে চলে আসে। তারপরে নতুন প্রোগ্রাম প্রত্যেকদিনই আপডেট দিচ্ছে, প্রত্যেকদিনই আকাশ প্রতিনিয়ত কাজ করতেছে, কিভাবে আমরা গ্রাহক সেবা ভালো দিতে পারি, কিভাবে আমরা বঙ্গবন্ধু স্যাটেলাইটের মাধ্যমে সরাসরি কেবলবিহীন রাইট, তারবিহীন কেবল মুক্ত ঢাকা শহর কিভাবে করা যায়, ফোন নাম্বার, তারপরে আপনার সাবস্ক্রাইবার আইডি, আপনি স্ক্রিনে সব দেখতে পাচ্ছেন। তারপরে স্ক্রিনে মেল দিয়ে দেয়, ওখানে মেল দিয়ে দেয় না, মেল আপনি টিভিতেই দেখতে পাচ্ছেন। এটাই হচ্ছে সেই সেটআপ বক্স বলে, তাই তো? এটাকে, এটার সাথে কি কোনো রিমোট আছে? রিমোট আছে, জি। ফাইন। এটা খোলার সময়, এটাই টিভির সাথে সেট করা হবে। আনবক্স করার সময় আরেকবার আনবক্সিং এর সময় অবশ্যই আপনারা দেখতে পাবেন, কিছুক্ষণ পরে আমরা আনবক্স করব এটা। তো ভিউয়ার্স, সঙ্গেই থাকুন আর দেখতে থাকুন। আর এখানে এক্সট্রা অতিরিক্ত কেবল নিয়ে আসছেন না? ভালো হয়েছে। মূলত আকাশের মেন জিনিসটাই হলো ফ্রিকোয়েন্সি পায়, বা আকাশ বঙ্গবন্ধু স্যাটেলাইট থেকে যে সরাসরি চ্যানেলগুলো সরবরাহ করে, এটাই মূল মেশিন, এটাই মূল। আচ্ছা, যে আমাদের উপরে সেটআপমেন্ট প্রায় কাছাকাছি চলে আসছে। তো এই কাজটি করার সময় একটু কারেন্টের কাজ আছে, মানে বিদ্যুতের প্রয়োজন হয়, কারণ এই ড্রিল করতে গেলে যে ড্রিল মেশিনটা এখানে স্টার্ট করতে হয়, সেটার জন্য একটু বিদ্যুতের প্রয়োজন। শুধু ড্রিল করার পর আর এখানে আর কোনো বিদ্যুতের কোনো কাজ নেই। তো মোটামুটি আমাদের ড্রিল করা শেষ। আমরা সার্ভিস কেমন পাচ্ছেন স্যার? আলহামদুলিল্লাহ, কিন্তু এই যে বৃষ্টির সময় একটু সমস্যা হয়, অনেক বৃষ্টির সময় একটু সমস্যা হয়। আকাশ যখন মেঘলা হয়ে যায়, তখন এই আকাশে একটু মেঘলা হয়ে যাবে, আবার যখন একটু পরিষ্কার হয়ে যাবে আবার ঠিক আছে। এটার জন্য কি আবার ঠিকঠাক করতে হয় না? না, কিচ্ছু করতে না, একলাই চলে আসে। মাঝে মধ্যে অবশ্য সব প্লাগ খুলে রিস্টার্ট দিতে হয়, ওইটা ফ্যাক্টর না, এটা আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে। আচ্ছা, এটা সচরাচর ডিস্টার্ব করে। ইয়ারলি বা বছরে কোনো সার্ভিসিং এর ব্যাপার আছে কি? কিছু নেই। এই এলএমবির ওয়ারেন্টি কতদিন, বা এলএমবি কতদিন চলে? পুরো সেটআপ 1 বছর ওয়ারেন্টি, পুরো সেটআপ। পুরো সেটআপটা 1 বছর ওয়ারেন্টি। 1 বছরের মধ্যে যেই কোনো কিছু হোক পুরো রিপ্লেসমেন্ট হবে। ওকে, ফাইন। ইনস্টল করা কিন্তু অনেক ক্রিটিক্যাল একটা ব্যাপার। তারপরও আজকে আমাদের চ্যানেল থেকে যেভাবে প্রত্যেকটা পার্ট টু পার্ট তুলে ধরা হয়েছে, তাতে একজন সাধারণ মানুষও ট্রাই করলে পারবে না। তবে আমার সাজেশন হচ্ছে, সাধারণ মানুষ প্রথমবার একা ট্রাই না করাটাই বেটার, কারণ এটার অনেকগুলো দিক আছে, যেমন আপনি পশ্চিমমুখী না পূর্বমুখী, কোথায় সেট আপ করতে হবে, কিভাবে, এই জিনিসগুলো কিন্তু হয়তো ইনস্টলেশনটা করতে পারবে, বাট ওই সেট আপটা যেটা কোন মুখী, এটা আসলে ডিসটা থাকে। বলে দেই, আমাদের বঙ্গবন্ধু স্যাটেলাইটটা মূলত পূর্ব দক্ষিণ কর্নার করা। আচ্ছা আচ্ছা, এটা পূর্ব দক্ষিণ কর্নার না হলে ফুল ফ্রিকোয়েন্সি পাবে না। হ্যাঁ, পূর্ব দক্ষিণ। তাহলে এটা মাথায় রাখতে হবে। অ্যাডজাস্ট করার জন্য একটা মেশিনও আছে ওনাদের। জি, আমাদের মেশিন আছে, মেশিন দিয়ে একবার সিগন্যাল মেশিন আছে। এই হচ্ছে মিটার। ভিউয়ার্স, এই হচ্ছে সেই ফ্রিকোয়েন্সি মেজারমেন্ট মিটার, যেটার মাধ্যমে ফ্রিকোয়েন্সি আসলে টিভিতে কতটুকু পরিমাণ পাচ্ছে সেটা নির্ণয় করার জন্য।
তো পুরনো কেবল না ইউজ করাটাই বেটার। যাদের বাসায় পুরনো কেবল আছে সেটা না ইউজ করাটাই আমি সাজেশন করব, বিকজ অফ এখানে ক্লিয়ারেন্সের ব্যাপার আছে। আর আকাশের সেটআপ করতেছি, এই যে ফাইনালি আমরা সেই ডিশটা এখন বসাবো, আর নতুন কেবল দিয়ে সেটআপ করবেন যেটা বলছিলাম। চেক চলতেছে যে নাটগুলো ফাইনালি আমাদের সেটআপ, ডিশের সেটআপটা উপরের সেটআপটা প্রায় শেষ, জাস্ট এখন ফাইনাল রিচেক যেটাকে বলে নাটগুলো চেক দেওয়া হচ্ছে। এখানে কানেক্টর আছে দুই রকমের, এটা হলো আকাশের অরিজিনাল কানেক্টর আর এটা হলো নর্মাল কানেক্টর। তো আমরা নর্মাল কানেক্টর দেবো না, আমরা আকাশের অরিজিনালটাই অরিজিনাল কানেক্টরটা দেবো। জি, ফ্যান্টাস্টিক। কেবলটা গণনা করি, এই যে 100, এই যে 100 মিটার, এই যে 100 মিটার, 100 থেকে শুরু। এখন আপনার টিভির কাছে গিয়ে কততে থেকে ওখানে আমরা অত মিটার দিয়ে আমরা 100 মিটার আছে, কাউন্ট 100 মিটার আছে টোটাল কয়েলটাতে। এই সাদা চিকন চিকন তারটা সরিয়ে নিতে হবে এবং আলাদা যে সাদা প্লাস্টিক এটা ছেড়ে দিতে হবে। বাংলাদেশ এবার বিশ্বকাপ টি20-তে যে জার্সি পরে খেলছে, আকাশ যেহেতু স্পন্সর, সেহেতু প্রতিটা আকাশ সাবস্ক্রাইব যারা করতেছে তাদের সাথে তাদেরকে একটি করে গিফট করতেছে। দল হাসতে তো সমস্যা নেই। হ্যাঁ, আমরা আশায় বুক বাঁধি, বাংলাদেশ জিতবে বাংলাদেশ। রহমতুল্লাহ রিয়াদের জার্সি সহ, সিগনেচার সহ, রাইট, এই সেই জার্সি। ভিউয়ার্স, আমাদের এখন সেই কাঙ্ক্ষিত সময়ে চলে আসছে। এটা হচ্ছে আমাদের সেই সেটআপ বক্স। ছাদে যে ডিশটা আমরা আকাশের সেট করেছি সেটার সংযোগ এটাতে ঘটবে। সেই কেবলটা আমরা ইতিমধ্যে জানলা দিয়ে টেনেছি। তো কাদির ভাই এখন আমাদেরকে হেল্প করছেন। আমরা খুলে ফেলেছি প্রথম একটা ক্যাটালগ। এটা এই সেটআপ বক্সের সাথে আপনারা পাচ্ছেন একটা ইউজার ওয়ারেন্টি 1 বছরের, না? জি, এটা সে 1 বছরের আকাশের যে এসটিভি সেটআপ বক্স যেটাকে বলি, এই যে সেই সেটআপ বক্স। এই সেটআপ বক্স, ওয়াও, দেখেন কত সুন্দর। এখানে এইচডিএমআই কেবল, হ্যাঁ, যে কেবলটা চলে যাবে টিভির সাথে। আর এই হলো আমাদের রিমোট, আকাশের রিমোট। এখান থেকে চেঞ্জ করতে পারবে, সব এখান থেকে, সব। তাহলে টিভি রিমোটের অতটা কাজ, টিভি রিমোট শুধু অন আর অফ, ঝামেলা। দেখেন অরিজিনাল ব্যাটারি, দারুণ। আমরা ব্যাটারি পেলাম, এখানে অ্যাডাপ্টার পেলাম, এইচডিএমআই কেবল পেলাম, 2 মুখী এইচডিএমআই কেবল। আমরা রিমোটে এখন ব্যাটারি সেটআপ করে নিচ্ছি। হলো ডিশের ডিশ কানেক্টর, যেটা ছাদ থেকে নামছে সেটা সরাসরি সেটআপ বক্সে চলে গেল। এটা হলো এইচডিএমআই, যেটা টিভির সাথে আমাদের পিকচারটা সাপ্লাই করে, যেটা এই। আর এটা হলো পাওয়ার কেবল, যেটা পাওয়ার আনে। এই বাস, আমাদের এটাতে এই যে রেড বাটন জ্বলতেছে, কিছুক্ষণের মধ্যে এটা গ্রিন হয়ে যাবে। আর আমরা এর পাশাপাশি এখন ইয়ে করব টিভির পাওয়ারটা দিয়ে।